এগুলো হচ্ছে ম্যাকাও। ম্যাকাও পাখি, অস্থির অস্থির। বাচ্চা এগুলো? হ্যাঁ, এটার বয়স হচ্ছে 3 মাস, এর বয়স হচ্ছে 4 মাস। এটা হচ্ছে সালফার কাকাতু। সালফার কাকাতু। আর এইটা? এটা সবাই চিনে, আমি কেন আর বলবো। সবাই চেনে? হ্যাঁ। আচ্ছা, তোমাদের পাখির কোয়ালিটি কেমন? আমাদের পাখির কোয়ালিটি এটা আবার আমার বলতে হবে? অবশ্যই। আপনি দেখেন পাখিকে, জাস্ট দেখেন, এটার বয়স যে 3 মাস, কেউ দেখে বুঝবে না, সাইজের কোয়ালিটি গুলো ভালো অনেক। জাস্ট দেখেন, মানে 3 মাসে এত বড়, তাহলে ভাবেন যে আরো, এটা তো আরো 100 বছর বাচ্চা, তাহলে আরো কত বড় হবে? আরো বড় হবে। মোবাইল নাম্বার একটু শেয়ার করো। আমাদের ফোন নাম্বার হচ্ছে 019142912997।